বাজির শব্দে প্রবল আতঙ্ক। রেহাই পেতে শটান কলকাতা মেট্রোয় উঠল পথকুকুর। ব্যাপারটা ঠিক কি? হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আঞ্জনার ব্যঞ্জনা। বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কালী পুজোর রাতে শব্দবাজি ফাটানো রুখতে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট। রাজ্যে বাজি পোড়ানোর সময় বেঁধে দেওয়া হয়েছে। কড়া নজরদারি চালিয়েছে পুলিশ। তা সত্ত্বেও রাত বাড়তেই বেশ কিছু জায়গায় শব্দবাজি রীতিমতো দাপট দেখিয়েছে বলে অভিযোগ, যার জেরে ভয়ে মেট্রোয় উঠে পড়ে এড়ে একটি পথকুকুর। ঘটনাটি ঘটেছে খাস কলকাতার বাঁশদ্রোণীতে। কুকুরেরা যে শব্দে ভয় পায় তা কারো অজানা নয়, তাই উৎসবের দিনগুলিতেও দূষণের পাশাপাশি ওদের কথা ভেবেও শব্দবাজি না পোড়ানোর কথা বলা হয় বারবার। তা সত্ত্বেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। কালী পুজো উপলক্ষে অন্যান্য দিনের তুলনায় রবিবার রাতে বেশি সময় পর্যন্ত চালানো হয় মেট্রো, তবে মোটের উপর ফাঁকাই ছিল। জানা গিয়েছে বাঁশদ্রোণীতে ঘটে এই অদ্ভুত কাণ্ড। মেট্রো দরজা খুলতেই উঠে পড়ে এক পথকুকুর, কিন্তু পরে বুঝতে পেরে কামরার ভিতর ছুটোছুটি করতে থাকে সে। মেট্রো যাত্রীদের দাবি, শব্দবাজির তাণ্ডবে ভয় পেয়েই কোনোভাবে মেট্রোর ভিতরে চলে আসে কুকুরটি। এরপর নিরাপত্তা রক্ষীদের চোখ এড়িয়ে উঠে পড়ে রেকে। শহীদ ক্ষুদিরাম স্টেশনে মেট্রো থামতেই কর্তৃপক্ষের তরফে উদ্ধার করা হয় তাকে। প্রসঙ্গত, কালী পুজোর রাতে নিষেধাজ্ঞা সত্ত্বেও 10:30-11টার পর থেকে কলকাতার বিভিন্ন অংশে শব্দবাজি ফাটানোর ঘটনা বাড়তে থাকে বলে অভিযোগ। পাশাপাশি বারুদের গন্ধে শহরের বাতাসও ভারী হতে শুরু করে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কন্ট্রোল রুমে 9:30 পর্যন্ত 17টি অভিযোগ জমা পড়ে, প্রায় সবকটি বাজি সংক্রান্ত। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি যদি কার্যকর বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি ছোট্ট করে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য আমার অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। আজ তাহলে বিদায় বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো এবং সাবধানে থেকো।